চিকেন মোগলাই এরকম ভাবে কেটে কেটে দিয়েছে। মোগলাইটা কিন্তু ঠিক এইরকম। ঘুরতে ঘুরতে চলে এসেছি বাগবাজারের নীলাচলে, আর এখানে এসে আমি নিয়ে নিয়েছি চিকেন মোগলাই। তোমরা আমাকে সাজেস্ট করেছিলে যে বাগবাজারে গেলে একবার অন্তত নীলাচলের মোগলাই ট্রাই করো, তাই আমিও আজকে এখানে এসেছিলাম একটা কাজে, ছুটে ছুটে চলে এসেছি নীলাচলের মোগলাই খেতে। আর এখান থেকে আমি নিয়ে নিয়েছি এইরকম চিকেন মোগলাই, আর এই চিকেন মোগলাইয়ের সঙ্গে দিয়ে দিয়েছে আলুর তরকারি, তার সঙ্গে রয়েছে এইরকম স্যালাড মানে পেঁয়াজ আর কাসুন্দি। আর এই মোগলাইটার দাম পড়ছে 120 টাকা। মোগলাইটা একটু দেখাচ্ছি, ঠিক এইরকম মোগলাই রয়েছে। মোগলাইয়ের মধ্যে যেরকম স্টাফিংস থাকে সেরকমই, কিন্তু চিকেনের পিসগুলো দেখো ঠিক এইরকম বড় সাইজের কিন্তু চিকেনের পিস দিয়েছে, ভর্তি করে কিন্তু চিকেনের পিস পড়েছে, আর এইরকম ভিতরে পুর রয়েছে। খাওয়া যাক নীলাচলের বিখ্যাত মোগলাই। একটা চিকেন অলরেডি বেরিয়ে গেছে, আবার ঢুকিয়ে দিলাম চিকেনটাকে। একটু কাসুন্দি, একটু আলুর তরকারি দিয়ে, এই হাত ছাড়া হয় না, চামচ টামচ আমার দ্বারা হয় না, সিরিয়াসলি হয় না। ব্যাপক খেতে মোগলাইটা কিন্তু বেশ সুস্বাদু মোগলাই। অনেক জায়গায় মোগলাই খেয়েছি, বাট এই মোগলাইটা যেরকম দাম নিচ্ছে খেতেও যথেষ্ট ভালো, ফাটাফাটি লেভেলের খেতে। মোগলাইয়ের ভিতরে চিকেনটা পুরো প্রিপেয়ার করেছে, মানে আলাদা করে কুক করা হয়েছে, তারপর ভিতরে স্টাফিংস হিসেবে দিয়েছে, জাস্ট অসাধারণ। তোমরা যদি ডিম দিয়ে মোগলাই নাও তাহলে দাম পড়ছে 90 টাকা। আমি আজকে চিকেন মোগলাই খাচ্ছি, এর দাম পড়ছে 120 টাকা। দাম অনুযায়ী যথেষ্ট যথেষ্ট ভালো খেতে। ভর্তি করে চিকেন দিয়ে, চিকেনে কোনো কিপটেমও করেনি। নীলাচলের আপনি ওনার, আপনার নাম কি? আমার নাম সঞ্জয় দাস। কতদিনের দোকান এটা? এটা 32 বছর রানিং, 1990 থেকে। আপনাদের বেস্ট সেলিং আইটেম কোনটা? বেশ কিছু নেই, সব খাবারই মোটামুটি ভালো লাগে সবাইকে। এবার যে যেটা পছন্দ করে, অনেকে মাছ খেতে ভালোবাসে, কেউ চিকেন, কেউ মাটন, এগুলো ম্যান টু ম্যান ভ্যারি করে। বিক্রি চালু হয় 2টো 2:30 থেকে চালু হয়ে যায়। রাত্রিবেলা কটা হচ্ছে? 11:30। তোমরাও যদি উত্তর কলকাতায় বাগবাজারে আসো, একবার অন্তত নীলাচলের এই মোগলাই ট্রাই করতে পারো। চিকেন মোগলাইটা আমার তো বেশ ভালো লেগেছে।